যা জন্মের সময় কোনো শখ বাজে নেই, জন্ম থেকে এই যে জ্যোতিষীর ছটি বন্দি, যার লগ্ন রাশি রাহু কেতু দিশা খোঁজা হয়েছে, না তার নিজের জন্য নয়, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য, কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম সেই মায়ের কথা বলেনি কেউ। আমি সেই নীতি যে জন্ম থেকে বিবাহের জন্য বলি প্রদত্ত, যার বাইরের চেহারা চোখ নাক মুখ ত্বক চুল রঙে দর কষাকষি, কালো না কষা, সাদা না টিকালো, লম্বা না বেটে, যার মাথার বাইরেটা নিয়ে সকলের ভাবনা, মাথার ভেতরটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকে শুনেছে জোরে জোরে কথা বলতে নেই, ছুঁতে নেই, চেঁচাতে নেই, হাসতে নেই, এমনকি কাঁদলে তার লুকিয়ে লুকিয়ে। আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, ইচ্ছে করছে না, ক্লান্ত লাগছে, আর পাচ্ছে না, পাচ্ছি না। আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে 5 বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের 365তম স্ত্রী অন্যতমা হয়ে স্বামীর গর্ভে হয়েছি গর্ভিণী, একাদশীর দিন অবুজ দশমী বালিকা কৃষ্ণায় আপন ঘরের মাটি লেখন করতে করতে প্রাণ ত্যাগ করেছি, সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ কুবড়ে পড়েছি সুতিকাগারে, জমি পুড়ে মরেছি সতীদাহে। আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনুপ করেছেন সাহিত্যে তত্ত্বে শাস্ত্রে লোকাচারে, আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আবিষ্কৃতা করেছেন, আবার শহরগঞ্জের কানাগুলিতে ফতে রংমাকে কুটি হাতে দান করিয়ে দিয়েছেন। আমি সেই তাকে হয়তো আছেন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত নিক্ষেপ সাত ছুঁড়ে ফেলে দিয়ে আমি হইব সেই অসামান্য খোলা চুল, মেঘের মতো থাকতে আমার খোলাকে দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ফিকলে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খর্গ, দুপায়ে নুপুরে বেজে উঠবে রণতুণ্ডুগি,